Hi, this is Rahul Banerjee. Hello, this is Atri Bhattacharya and we are from Gift of Life. আমরা যে কাজটা করছি সেগুলো মোস্টলি ফোকাসড ইন লরিজ, Australian parrots and parakeets, Amazons, then a few variety of conures and grey parrots. Gift of Light actually start হয়েছিল 2017-তে 2017-এ। তখন ও ছিল হচ্ছে ক্লাস 12-এ। তখন ও টিউশন পড়াতো আর 9-10 সায়েন্স পড়াতো, 11-12 কেমিস্ট্রি পড়াতো। সেই টাইমে ও টাকা জমিয়ে জমিয়ে একটু আধটু পকেট মানি যেরকম হয় একটু আধটু জমিয়ে জমিয়ে ফার্স্ট কিনেছিল বাজি। একদম একদম ওই গালি স্ট্রিট থেকে না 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 গড়িয়ার হাট থেকে বাজি কিনে এনেছিল। আর ফরচুনেটলি সেই বাজির পেয়ারটা বাচ্চা যখন হয় কোনো কারণে মাটা বাচ্চাগুলোকে দেখেনি, বাবাটা সিঙ্গেল তিনটে বাচ্চাকে বড়। আই থিঙ্ক ওটাতে আমার খুব ফ্যাসিনেটেড হয়েছিলাম যে হিউম্যান ওয়ার্ল্ডে তো দেখা যায় অনেক সময় যে পেরেন্টসরা সিঙ্গেল পেরেন্টস হয়, বাট ইন দিস কেস যে অ্যানিমাল কিংডমে এরকম হচ্ছে আর বাবাটা নিজে তিনটে বাচ্চাকে বড় করেছিল, সেখান থেকে আই থিঙ্ক ওর খুব ভালোবাসা আসে পাখির প্রতি। তারপরে লাভ বার্ড, হ্যাঁ লাভ বার্ডসটাই মোস্টলি এখনো লোকেরা আমাকে চেনে ওটার জন্যই হয়তো, বাট আমার ফোকাস ছিল অনলি রোজিজ নিয়ে। তো অ্যাগাপর্নিস রোজিকোলিস যে ফ্যামিলিটা অলমোস্ট অল টাইপস অফ মিউটেশনস ছিল যতগুলো ইন্ডিয়াতে হয়। তো ওইখান থেকে স্লোলি এখন টাইম হ্যাজ মুভড অন অ্যান্ড সবই চেঞ্জ হয়েছে, সবাই জানে মার্কেটও চেঞ্জ হয়েছে, এভরিথিং হ্যাজ চেঞ্জ। সো ওভার দ্য টাইম এখন অত পাখি রাখি না, এখন অনেক কম অ্যামাউন্টে পাখি আছে, মানে নাম্বারসে, বাট কিছু ভালো পাখি আছে। তো আফটার লাভ বার্ডস আমাদের ট্রানজিশন হয় কবে লাভ বার্ডস এর মাঝখানে আমি গিফট পাই কনিওর। আমার একটা খুব ফেভারিট আঙ্কেল আছে, সব অনেকে চেনে, শুভ্রাংশু কর। তো সে আমাকে গিফট করে যে এটা নাও স্টার্ট করো, তো ওইটা একটা দেয়, ওখান থেকে আরেকটা কিনি। দেন দিস ওয়াজ ইন অ্যারাউন্ড 2019 প্রবাবলি, কোভিড হিট করার আগে। তখন খুব সুন্দর ফার্স্ট টাইম ব্রিডও হয় সাকসেসফুলি। So after that তখন হিউজ লাভ বার্ডের সেট আপ ছিল, হিউজ লাইক 100 পেয়ার্স এন্ড অ্যাবাভ। সো তখন সবই ফ্লারিশিং ছিল এই টাইমে। তো ওভার দ্য টাইম বিভিন্ন রিজনসের জন্য এখন ডিফারেন্ট হয়ে গেছে। তো তারপরে আফটার যখন নিউজ স্টার্ট করা হলো, দ্য ফার্স্ট পাখি ওয়াজ গ্রে প্যারট। সো নাও বেটার বলবে এটা। ফার্স্ট আমরা আনি গ্রে প্যারট একটা জুতোর বাক্স করে। তো সেই জুতোর বাক্স করে আসা ওরিও, শি ওয়াজ দ্য লাইট অফ মাই লাইফ। মানে ও ছাড়া বোধহয় এখানে কোনো সেটআপই হতো না। তো ও আসার পরে ওকে হ্যান্ড ফিডিং বেবি কেনা হয়। তো ইন দ্যাট টাইম ওকে ফিড করে তারপরে আস্তে আস্তে বড় করে তারপরে শুরু বেসিক্যালি ওরিওর জন্য এই যে এই সেটআপটা আছে, দ্যাট ইজ ফর ওরিও। ওর জন্য আমরা এই খাঁচাগুলো করেছিলাম। কারেক্ট। আর এখন এই সেটআপে অনেকটা হয়নি, যেটা ক্যামেরা দেখা যাচ্ছে হয়তো অনেক চেঞ্জ হয়ে যাবে। এখন আমাদের ড্রিম বার্ড, এখানে অ্যামাজনস আছে, ওদিকে আরো আরেকটা আছে অ্যামাজন, ওদিকে আরেকটা গ্রে আছে, ওদিকে একটা গ্রে আছে। সো এরকম। আর তোমাদের লেফট হ্যান্ড সাইডে যেটা দেখছো দ্যাট ইজ কনিওরস এর ভ্যারাইটি, কিছু সানচিক কনিওরস, সান কনিওর, সান কনিওর আছে। হ্যাঁ সান কনিওর। এখানে আগে কোয়েকার মঙ্ক প্যারাকিট যেটা বলে, ওখানে আমাদের কোয়েকারের বেবি হতো আগে। আরো কিছু ভ্যারাইটি কনিওরস ছিল, বাট এখন সিলেক্টিভ ভেরি সিলেক্টিভ বার্ডস আছে আমাদের কাছে। তো অ্যামাজন সফট ফুড হিসেবে বলতে গেলে সবকিছুই খায়, মানে অবভিয়াসলি যেগুলো পয়জনাস যেমন টমেটো কখনো অ্যাভোকাডো কখনো দেওয়া উচিত না, বাট আদার দেন দ্যাট দে ইট এভরিথিং, ভেজিটেবলস, ফ্রুটস, গ্রিন ভেজিটেবলস ইজ ভেরি ভেরি গুড ফর দেম। তো ব্রকলি, ক্যাপসিকাম এগুলো আমি জানি এগুলো একটু এক্সপেন্সিভ হয়, বাট নর্মাল বিট, গাজর ঢেলে খাবে। সুইট পটেটো খুব ভালোবাসে, রাঙা আলু খেতে। তারপরে এখন তো মটরশুটির সিজন, এখন ঠান্ডা, তো ছাড়িয়ে মটরশুটি খায়। তো আর যা মানে এই টাইমে তো অনেক সবজি হয়, তো সবজি কোয়ান্টিটি একটু বেশি দিই, সবজির ভ্যারাইটি একটু বেশি দিই, কারণ অবভিয়াসলি ফল মিষ্টি ওরা সবসময় বেশি খেতে চাইবে, কিন্তু যতটা কম মিষ্টি দেওয়া যায় ফলে ততটা ভালো। বাট মিষ্টি ফল হিসেবে পেয়ারা, আপেল, পেঁপে, বেদানা এই চারটে ফল তো আমার সবসময় থাকে। আপেলটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি রাইট নাও, বাট এখন ঠান্ডার সময় আপেল টাপেল খুব সস্তা, তো সিজনাল ফ্রুটস অলওয়েজ গুড।
যেটা সস্তা যে টাইমে পাওয়া যাচ্ছে দ্যাট ইজ অলওয়েজ গুড। যেমন একটু বাদে আমাদের গরমকাল চলে আসলে তরমুজ খুব সস্তায় পাওয়া যায়, আর দ্যাট ইজ লাইক ভেরি ভেরি গুড। মানে ওরা যত জল পাবে তত ভালো। তো শাক সবজি, লিফি ভেজিটেবলস অলওয়েজ গুড, স্পিনাচ, এভরিথিং দ্যাটস ওকে। আর তাছাড়া যদি বলি সফট ফুডে নাটস খায় ওরা, তো নাটসটাই অনেকটা ফোকাস করা হয়। হ্যাঁ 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 একদম। তো আমি একবেলা শুধু পেলেটসই দিই, মানে পেলেটস অ্যান্ড সাম স্প্রাউটস, ওটা একটা বেলা দেয়া হয় যে শুধু পেলেটস এন্ড স্প্রাউটস, আর একটু নাটস থাকে তার মধ্যে। নাটসে আমি দেখলাম যে এভিয়ারিতে গরম জল করে সেটা মেশানো হয়, সেটা নিয়ে কিছু। এখন একটু ঠান্ডার সময়, তো আসলে আমার এভিয়ারিতে কাজের লোক আর বাবা এই দুজনই করে। তো এবার বাবা তো সবার বাবাই একই রকম, পাখিদেরকে একদম বাচ্চার মতো ভালোবেসে ফেলে। তো জল চেঞ্জ করার পরেই পাখিদের ফার্স্ট নেচার হলো ফাট করে গিয়ে জলে, এবার যাই চেঞ্জ করা হবে ওরা খুব কিউরিয়াস নেচারে হয় প্যারেটসরা, তো যেটাই চেঞ্জ করা হবে ওরা ইমিডিয়েটলি সেটা করতে হবে। এবার জল চেঞ্জ করা হলে এখন তো একটু ঠান্ডার সময়, তো ঠান্ডা হয়ে যায়, জলটা চিল হয়ে যায় তাড়াতাড়ি করে, তাই নিচ থেকে গরম জল এনে একটু তার মধ্যে মিশিয়ে সেই জলটা দিলে ওরা একটু লুক ওয়ার্ম ওয়াটারটা আরামসে খেতে পারে। Amazon is a low fat bird, High protein, low fat. high protein low fat, তো মানে ডিম টিম খুব ভালোভাবে খাবে ওরা। অ্যানিমাল প্রোটিন ইজ অলওয়েজ গুড। চিকেন বয়েলডও দেয়া হয় আমার এখানে, চিকেন বয়েলড, মিলওয়ার্মস, ওগুলো তো সবসময় ভালো। অয়েল ইউজ করা হয়? না না না, নো অয়েল অ্যাট অল, বিকজ নো ফ্যাটি অয়েলস অ্যাট অল। তো তাই জন্য কি করা হয় আমাদের যে সানফ্লাওয়ারও যদি, কারণ সানফ্লাওয়ার সব পাখির খুব ফেভারিট জিনিস, তো কি করা হয় ওটা সোক করে দেওয়া হয়, মানে ওভারনাইট সোক করে 12 আওয়ার্স পরে সেই সানফ্লাওয়ারটা ড্রাই করে দিয়ে দেওয়া হলো। সেটার সাথে উইথ স্প্রাউটস এন্ড নাটস এন্ড পেলেটস এন্ড এভরিথিং, বাট নাথিং টু ফ্যাটি, নাথিং টু অয়েলি। ফর দ্য গ্রে প্যারেট, হ্যাঁ, যারা আমাদের হাই ফ্যাট পাখি আছে তাও মানে এক্সটার্নাল অয়েল দরকার নেই, নট রিয়েলি নেসেসারি, বিকজ মোস্টলি ফাঙ্গি অ্যাটাক হয়ে যায় ওগুলোতে, স্টেল হয়ে যায়, সাম সর্ট অফ ডিফিকাল্ট ওটাকে, মানে ইভেন ফর পিপল হু ইউজ পাম নাট এন্ড অল, বাড়িতে যারা পাখি রাখে বা যারা এই ভিডিওটা মোস্টলি দেখবে তারা তো বাড়িতেই রাখবে, ফার্মস নয়। আর ফার্মস বলতেই বাড়ির ছাদে পাখি বলাটাকে ফার্ম বলে না, জাস্ট টু লেট ইউ নো। মানে দিস ইজ আ স্মল এভিয়ারি, বাড়ির ছাদে আমরা টপ এভিয়ারি। আমরা যেরকম ম্যাক্সিমাম 90% লোক ভিডিওটা দেখবে বা 95% লোকে কারোরই ফার্ম নেই। ফার্ম হলো যেগুলো ল্যান্ডে করা হচ্ছে, হান্ড্রেডস অফ পেয়ার্স রাখা হচ্ছে, এটা ন্যাচারাল সেটআপে রাখা হয়, সেখানে ডায়েটটা অনেক আলাদা হয়ে যায়। এই ডায়েটটা তো থাকবেই, বাট ওটা আরো কমপ্লিকেটেড ডায়েট, অনেক কিছু দিতে পারে, বিকজ রেইন ঢুকছে, হ্যাঁ ওখানে এনরিচমেন্টটা অনেক বেশি থাকে। আমরা এক্সটার্নালি এনরিচমেন্ট দেওয়ার চেষ্টা করি থ্রু ফুড অ্যান্ড টয়েস, বাট অবভিয়াসলি নেচারের সাথে আমরা কখনোই ওটা কম্পারেবল হবে না। তো যারাই বাইরে আউটসাইড এভিয়ারি করছে তাদের জন্য অনেক কিছু তারা দিতে পারে, তাদেরকেও আমরা হেল্প করে দিতে পারবো। হ্যাঁ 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 নিশ্চয়ই। ও আমরা ফ্লাওয়ার্স দিই, বাই দ্য ওয়ে, এখানে বলা হয়েছে কিনা মনে নেই, সব পাখিকে ফ্লাওয়ার্স, স্পেশালি অস্ট্রেলিয়ান পাখি হলে আরো। ককাটেলনট তো খুব ভালো করে খায় ফ্লাওয়ার্স, সো হিবিস্কাস, গ্যাদা যাই দিচ্ছি মানে ফ্লাওয়ার্স দে লাভ ইট। বটল ব্রাশ দিতে পারেন, হিবিস্কাস দিতে পারেন, গ্যাদা দিতে পারেন, রোজ দিতে পারেন, এনি এডিবল ফ্লাওয়ার, অপরাজিতা ফ্লাওয়ার, হ্যাঁ সবার জন্য অ্যামাজনে তো অবশ্যই। হ্যাঁ মানে অ্যামাজনকে তো অ্যাটলিস্ট রোজ আমি 4টে করে জবা তো এমনিই দিই। অপরাজিতার ইংলিশটা হলো ব্লু বাটারফ্লাই, ব্লু পি বাটারফ্লাই এরকম না, তো ওটাও খুব ভালো একটা জিনিস। নীল যেটা বলছিস তো, হ্যাঁ ব্লু কালারের ফ্লাওয়ারটা অপরাজিতা ফ্লাওয়ার বলে। এছাড়া তো বিভিন্ন ধরনের শাকসবজি তো অবভিয়াসলি। আর এনরিচমেন্ট আমরা থ্রু গাছের ডাল, গাছের পাতা, এক গাদা টয়েস, মানে আমার সেটআপে যখন হচ্ছিল ভিডিও তখন নিশ্চয়ই দেখতে পেয়েছেন আপনারা যে টয়েসে শুধু দড়িগুলো ঝুলছে, উড পিস গুলো আর নেই। ওটা খুলে চিবোয়ে ওটা ভেতরে বক্সের ভেতরে দেয়, ওটা আর কি ওদের একটু খেলনা আর কি, কারণ অবভিয়াসলি একটা কেজে আছে পাখি, সারাক্ষণ তো কন্টিনিউ এনরিচমেন্ট না দিলে ওরা বোর হয়ে যায়। আর বড় পাখিতে প্লাকিং খুবই একটা কমন ইস্যু, সবাই জানে সেটা, তো বোর হয়ে গেলে সেলফ হার্ম করতে শুরু করে, তো সেগুলোকে প্রিভেন্ট করার জন্য যতটা আর কি করা যায়। We are trying for a species specific aviary, যেখানে at least আমরা একটা না হলো, but we will try to মানে দুটো স্পিসিস এর মধ্যে একটা এভিয়ারিতে কম্বাইন করে রাখা, বাট ওই দুটো স্পিসিস আর মোস্টলি মানে কি বলবো
ইনহ্যাবিট করে নেচারে একসাথে, মানে দে স্টে ইন নেচার টুগেদার, একটা কি বলবো কি বলে আমি বলতে, হ্যাঁ কো এক্সিস্টেন্স। সো দ্য কো এক্সিস্টেন্স ওরা নেচারে একসাথে করে। ফর এক্সাম্পল যেরকম পায়নাসের সাথে ম্যাকাও এক্সিস্ট করে, ওকে গ্রে এর সাথে যেরকম সেনেগাল এক্সিস্ট করে, সো মানে এরকম টাইপের একটা কম্বিনেশনই করা হয়েছে। সো এখনো হয়নি, বাট উই আর ট্রাইং টু অ্যাচিভ দ্যাট। ও অলসো আমাদের সুগার গ্লাইডার্স আছে, আই ফরগট যে আমাদের আছে। Gift of Flight is also making a small unit for sugar gliders, if not 1 to, or not like hundreds of pair or 50 pairs, but around 10 pairs maybe we'll be achieving that within 1 or 2 years. Yeah, So yeah, we've got good success in breeding sugar gliders. ফার্স্টলি পেরেছি, এটাও একটা দাদার জন্য বরঞ্চ, মানে এত তোমরা সবাই ভালোবাসো, ভিউয়ার্স থেকেই মানে এত এসছে, এতজন বাড়িতে চেনে, সো প্রচুর লোক মানে loves me, loves both of us very much. So yeah, for that reason নতুন কিছু একজন গিফট করলো একজন দাদা, হ্যাঁ মানে অনেক কিছু আমরা মানে সাপোর্ট পাই, উইদাউট সাপোর্ট তো ইম্পসিবল। শুধু মানে মানিটারি সাপোর্টটা না ইম্পর্টেন্ট হলেও সব থেকে ইম্পর্টেন্ট হলো ইমোশনাল আর লার্নিং ফেজ। তো লার্নিংটা যদি ঠিকঠাক থাকে, মানে লার্নিং এ ইফ টকিং স্পেসিফিক্যালি আমাদের অনেক, স্পেশালি তো হ্যান্ড ফিডিং এ পৃথিবী ওয়াজ লাইক আ গড টু মি, কারণ হ্যান্ড ফিডিং তো কিছুই জানতাম না, তো বড় পাখিকে তো সবসময় মা বাবা খাওয়াবে না। ইন দ্যাট কেস কি মানে বাচ্চা তুলে নেওয়া হচ্ছে, কি করে নেক্সট স্টেপ করব, ওখানে প্রীতি প্রচুর হেল্প করেছে। নট শি তো ওয়াজ মেইন, বাকিরাও অনেকে অনেক সময় মানে ইফ আই স্টার্ট টেলিং দ্য লিস্ট অফ পিপল, মানে ওটার কোনো শেষ নেই। বাট মানে এটাই লাকি, মানে উই আর লাকি যে উই হ্যাভ gotten help from people যারা মানে মোস্টলি আর unachievable for most people. So for those people, such a support is he still a big support for us. It's a great thing. So thanks to all of them for that, and আমরা আজিও মানে ডেভেলপ করার চেষ্টা করছি রোজ। So hope you enjoy the video.